সবসময় চেষ্টা করবেন যে যখন আপনার খিদে পাবে তখনই খাবেন, আর আধ পেটা খাবেন। আপনি বলতে পারেন, আধ পেটা কেন খাবো, ফুল কেন খাবো না? এবার দেখুন, পেট আপনার আধ পেটায় খেয়েই ভালো থাকবে। কারণ আপনি যদি ওভার ইটিং করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তাহলে আপনি কি করে বুঝবেন যে আধ পেটা কি করে থাকবো? আচ্ছা, আপনি খাচ্ছেন, খাবার পর শেষকালে দেখবেন আপনার একটা ঢেঁকুর উঠবে। এই ঢেঁকুরটা হলো খুব আনন্দের এবং আরামের, জানবেন পেট ভরে গেছে।